12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি কোম্পানি সবকিছু আছে। 420,500 টাকা। 22,000 টাকা স্যামসাং এর 260 লিটার 22,000 টাকা লাস্ট। এটা ডবল ডোর, এটা পুরোটাই টিভি। ভাবিরা রান্না করে রাখলে টিভি দেখে দেখে সবকিছু রান্না করতে পারবে। এটা লাইটিং, এখানেও ওভার লাইটিং আছে। এয়ার কুলার 2,000 টাকা লাস্ট। ডবল ডোর 3,000 টাকা। আপনার 18,000 টাকা 3,000 টাকা। ভিতর ফ্রেশ একদম 34,000 টাকা। 4,500 টাকা 150 লিটার 150 লিটার ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে, রানিং আছে। কিন্তু বরফ পয়সা দিয়ে দেখেন কাস্টমারের জন্য বিশেষ দায়িত্ব পায়। দেখেন বরফ 35,000 টাকা। 5,000 টাকা কমায় রাখবো। কত? 30,000 টাকা। 30 প্লাস জি। গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে কোম্পানি। হায়ারের এটা 44,000 টাকা। ওয়ান প্লাস টিভি এগুলো বুঝছেন। এগুলো কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু অফিসিয়াল আছে। 17,500 টাকা লাস্ট। 4,000 টাকা 23,000 টাকা 22,000 টাকা 21,000 টাকা 16,000 টাকা 40,000 টাকা লাস্ট। ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। দেখেন ইউজ হয় নাই মাল আছে আমাদের, ইউজ পরিমাণ প্যাকেট মাল আছে। আচ্ছা, অনেকগুলো এখানে আবার বেভারেজ দোকানের জন্য অনেক ফ্রিজ আছে। এরকম 20,000 টাকা 30,000 টাকা লাস্ট। 25,000 টাকা 25,000 নতুন ফ্রিজ সিঙ্গার ফ্রিজ 29,000 টাকা। 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই? আসি ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আবার হাজির হয়েছে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে সেরা সেরা ফ্রিজের কালেকশন নিয়ে হাজির হয়েছে আমাদের ওসমান ভাই। তো আপনার দোকানের নাম কি ভাই? আমার দোকানের নাম হচ্ছে এমবি ইলেকট্রনিক্স। আচ্ছা, এই যে এমবি ইলেকট্রনিক্স, ঠিক আছে? জি, এমবি ইলেকট্রনিক্স। এটার লোকেশন কোথায় ভাই? এটার লোকেশন হচ্ছে আপনার পুরাতন চাঙ্গা থানা পাটানিয়া গোদার মোড়ে হাজারাত ডিগ্রি কলেজের সামনে, চট্টগ্রাম। চট্টগ্রাম পুরাতন চাঙ্গা থানা। এটা কি মূলত পাটানিয়া গোদার? এটা পাটানিয়া গোদার মোড় ধরে এটা এই স্পটটা। আচ্ছা, এটা হলো আপনার বদরগামী গাড়ি থেকে সোজা কালুরঘাট যেদিকে গাড়ি আছে, কালুরঘাটে গাড়ি আপনাকে পাটানিয়া গোদাম মোড় বললে না, আরকান রোড। আরকান রোড জি। যাদের লোকেশন জানতে অসুবিধা হবে আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, ওনারা রিপ্লাই দিবে। তাছাড়া এক্সাক্ট লোকেশন হলো আপনার এটা কি হাজারাত ডিগ্রি কলেজের অপোজিটে। আচ্ছা, এর অপোজিটে হলো ভাইয়ার এমবি ইলেকট্রনিক্স। এমবি ইলেকট্রনিক্স মূলত পাটানিয়া গোদার মোড় এসে আমি কল দিলে আপনাদের পেয়ে যাবেন। জি। আচ্ছা, আমরা শুরু করতে পারি। জি, আমাদের আজকে একটু সুন্দর অনেক বেভারেজ একটা ফ্রিজ আছে, অনেক সুন্দর ফ্রিজ। এটা গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে কোম্পানির। 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আছে। তারপর এটা হচ্ছে 320 লিটার। জি, 320 লিটার। আর এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে যে 42,000 টাকা। 42,000 আর মার্কেট প্রাইস হচ্ছে 54,000 টাকা। সাথে ওয়ারেন্টি এটা ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে এখানে কোম্পানির। এখানে গ্যারান্টি বয়স আছে 12 বছরের। 12 বছরের ওয়ারেন্টি। 12 বছরের হচ্ছে যে 42,000 টাকা। আচ্ছা, 42,000 টাকা। দোনো গ্লাস ডোর, ওয়ালটনের গ্লাস ডোর অনেক সুন্দর ফ্রিজ। এটা উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ। এটা পড়বে আপনার 34,392 টাকা। সাথে ওয়ারেন্টি, সাথে 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে কোম্পানির। 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে এখানে কোম্পানির, সবকিছু আছে। আমি তারপরে দেখা দিচ্ছি। এই দেখেন কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে, এই সবকিছু আছে। একটা ওয়ালটন, তাও কোম্পানির গ্যারান্টি সবকিছু আছে। এটা পড়বে 34,400 টাকা। এটা 34,000 টাকা লাস্ট। 36,000 টাকা লাস্ট। এটা পড়বে যে 22,000 টাকা। অনেক সুন্দর। ছোট ফ্যামিলির জন্য, যারা ছোট ফ্যামিলি আছেন তারা চাইলে এই ফ্রিজটা পারচেজ করতে পারবে। হ্যাঁ, এটা পড়বে যে 22,000। এটাও 22,000 টাকা। কালারটা অনেক জোস ভাই। হ্যাঁ, কালারটা অনেক জোস। এটা 33,816 টাকা। এটা কত লিটারের ফ্রিজ? এটা হচ্ছে যে আপনার এই 265 লিটার। 265 লিটার ওয়ালটন অনেক সুন্দর ফ্রিজ। স্টিল লেভেলের কালারটা ভাই অনেক সুন্দর। ফুলটা কিন্তু অনেক সুন্দর। এই ফুলটা কিন্তু অনেক সুন্দর ফুল। আচ্ছা আচ্ছা, এগুলো গ্লাস, পুরোটা গ্লাস ডোর। এটা ফ্রিজ হলো সেম ফ্রিজ। আচ্ছা, কালার একটু ডিফারেন্ট আর কি, যেটা পছন্দ হয় নিতে পারবেন। হ্যাঁ, এটা দুটোটা ফ্রিজ। এটা কত রাখতেছেন? এটা পড়বে তো আমরা 32,520 টাকা। এটা 32,000 টাকা ফ্রিজ। মূলত এমবি ইলেকট্রনিক্স এটা কমায় রাখা যাবে। আচ্ছা, আরো কম রাখবেন? এখানে দোকান আসলে কমায় রাখা যাবে। 22,000 টাকা। এটাও 22,000 টাকা। এটাও 22,000। 22,000 টাকায় নতুন ফ্রিজ স্যামসাং এর। আচ্ছা আচ্ছা, স্যামসাং এর নতুন ফ্রিজ। এগুলো নতুন ফ্রিজ। একটা ফ্রিজ আছে গ্লাস ডোর রংধনু। এটা পড়বে আপনার 29,913 টাকা। 29,913 টাকা। এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে 29,000 টাকা রাখা যাবে। 29,000 টাকা রাখা যাবে। ডয়েস সিস্টেম, কিন্তু ডয়েস সিস্টেম। এটা আবার মল চাইলে আবার ডয়েস সারা ইউজ করতে পারবে। আচ্ছা, ডয়েস সারা ইউজ করতে পারবে। এটা দাম পড়বে 23,000 টাকা।
এটা কি ফ্রিজ? এটা পড়বে তো আপনার ইয়াতে স্টার 50 সুন্দর ফ্রিজ, নতুন ফ্রিজ কালারের মধ্যে, জি জি রেড কালারের মধ্যে। আর এখানে একটা আছে ওয়ালটনের। আচ্ছা ওয়ালটনের এটা উপরে হচ্ছে ডিপটা কিন্তু অনেক বড়, বিশাল, অনেক সুন্দর ভাই, জি অনেক বিশাল। এই নিচে নরমাল এই দেখেন গ্যারান্টি ওয়ারেন্টি, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে এখানে। এটা পড়বে যে আপনার 28,500 লাস্ট, 28,500। যারা বিস্তারিত জানতে চাইবেন এখানে সবকিছু আছে, সবকিছু দেওয়া আছে এখানে। কোম্পানির প্রাইস হচ্ছে আপনার, এটা মডেল নাম্বার, টেকনোলজি সবগুলা এভরিথিং দেওয়া আছে না? জি। এটার আরেকটা ফ্রিজ আছে এখানে, অনেক সুন্দর একটা ফ্রিজ, গ্লাস ডোর, ওয়ালটনের। এটা হলো মডেল নাম্বার 3E8 আর এটা হচ্ছে 345 লিটার, 345 লিটার ওয়ালটনের, অনেক ওয়ালটনের। এটা হচ্ছে আপনার ডয় সিস্টেম, উপরে নরমাল নিচে ডিপ। হ্যাঁ মন চাইলে আপনার ডয়ের সারা ইউজ করতে পারবে। ওয়ালটনের এই ফ্রিজের মধ্যে 34,000 আপনার বেশি ভালো লাগে এটা ভেজিটেবল যে বক্সটা দেখেন, বক্সটা অনেক সুন্দর বক্স। এটা বলবো যে আপনার 34,953 টাকা। কত? 34,953 টাকা। এটা মূলত আপনারা যারা নতুন ফ্রিজ ক্রয় করেন তারা 365 লিটার। এটা আপনার শোরুম প্রাইস হলো, যারা ইনটেক আপনার কোম্পানির প্রাইস হলো 52,490 টাকা। আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে কেন আসবেন? এটা ডিসকাউন্টের জন্য, আপনারা কম যেখানে পাবেন সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন। শোরুম থেকে আমাদের সাথে 10,000 টাকা 12,000 টাকা এরকম ডিফারেন্স থাকে। আচ্ছা, কোম্পানির যে এমআরপি থেকে 10,000 12,000 টাকা ডিফারেন্স থাকে। ওয়ালটন গ্লাস ডোর, এটা হচ্ছে আপনার ডয়ের নেই, এটা হচ্ছে আপনার উপরে ডিপ নিচে নরমাল। এটা পড়বে আপনার কোম্পানির প্রাইস আছে 43,990 টাকা। আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে 30,335 টাকা, 30,000 টাকা লাস্ট, 30,000 টাকা লাস্ট। কত লিটার? এটা হচ্ছে আপনার 220 লিটার। আচ্ছা, এখানে একটা সিঙ্গার আছে 26,000 টাকা, আরো 1,000 টাকা কমাই রাখবো। কত? 25,000 টাকা। কত? 25,000 টাকা। 25,000 নতুন ফ্রিজ, সিঙ্গার ফ্রিজ। আচ্ছা, এখানে একটা আছে ওয়েস্টার্ন। এটা পড়বে যে আপনার 26,000 টাকা, 26,000 টাকা, আরো 1,000 টাকা কম, 25,000 টাকা। 25,000 টাকা। এখানে একটা আছে আর নন ফ্রুস্টের সিঙ্গারের, এটা পড়বে যে 29,000 টাকা, আরো 1,000 টাকা কম, 28,000 টাকা। এখানে একটা ওয়ালটনের অনেক সুন্দর একটা ফ্রিজ দেখেন। এখানে ডিপটা কিন্তু বিশাল ভাই, একটু দেখাই দেন এদিকে, আমাদের দর্শকদেরকে একটু দেখাই দেন। এই যে দেখেন ডিপটা কিন্তু অনেক গভীর, অনেক ওয়ারেন্টি কার্ড সব আছে, সবকিছু আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু। টেকনাফ থেকে তেতুলিয়া আপনারা সমগ্র বাংলাদেশে পাঠাতে পারবো, সমগ্র বাংলাদেশে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 295 লিটার, 295 লিটার। মার্কেট প্রাইস হচ্ছে যে 45,990 টাকা। আমরা 32% ডিসকাউন্ট দিয়ে 32,037 টাকা, 32,337 টাকা, 32,000 টাকা লাস্ট। 31,000 টাকা দিতে পারবে, 31,000 টাকা দিতে পারবো। এটা আছে অনেক সুন্দর একটা ফ্রিজ, কালারটা কিন্তু জোস ভাই। একটা সামনের দিকে দেখান, একটু সামনের দিকে, একটু অনেক সুন্দর একটা কালার। এটা ওয়ালটনের মধ্যে অনেক সুন্দর, পুরোটা গ্লাস বডি। এটা আছে যে আপনার 370 লিটার। এটা 370 লিটার। এটা মার্কেট প্রাইস 53,990 টাকা। এটা আছে আমরা 32% ডিসকাউন্ট দিয়ে 34,010 টাকা, 34,010 টাকা লাস্ট প্রাইস। এটা প্রাইস। এখানে একটা আছে আপনার 193 লিটার। এটা পড়বে যে আপনার মার্কেট প্রাইস 38,190 টাকা। আমরা 32% ডিসকাউন্ট দিয়ে 29,496 টাকা, 29,000 টাকা লাস্ট, 29,000 টাকা লাস্ট। এটা পড়বে তো 22,000 টাকা, 22,000 টাকা। এটা পড়বে 30,000 টাকা, 30,000 টাকা। এটা 22,000 টাকা। 21,000 টাকা লাস্ট, 21,000 টাকা, 21,000 টাকা, 21,000। এটা 22,000 টাকা, 22,000 টাকা। এখানে একটা অনেক সুন্দর একটা ফ্রিজ। এটা পড়তে আপনার 260 লিটার, 22,000 টাকা লাস্ট, 22,000 টাকা। স্যামসাং এর 22,000 টাকা। এটা পড়বে তো আপনার ওয়ালটনের, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে। এটাও মার্কেট প্রাইস হচ্ছে 50,290 টাকা। আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে 38,208 টাকা। এটা পড়বে, এটা লিটার হচ্ছে তো আপনার 270 লিটার, 270 লিটার। এটা আমাদের প্রাইস হচ্ছে যে 38,208 টাকা, 38,000 টাকা লাস্ট,
38,000 টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ সাথে ওয়ারেন্টি, সাথে 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে কোম্পানির। এটা পড়বে যে আপনার কোম্পানি প্রাইস হচ্ছে যে আপনার 42,390 টাকা, আমরা 32% ডিসকাউন্ট দিয়ে আমরা 30,520 টাকা। এটা লিটার হচ্ছে আপনার 333 লিটার, 333 কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। এটা ডবল ডোর, এটা পুরোটাই টিভি, এটা পুরোটাই টিভি, ওয়াইফাই সিস্টেম, টিভিও চলবে। ভাবিরা রান্না করে রাখলে টিভি দেখে দেখে সবকিছু রান্না করতে পারবে এখানে এখানে সবকিছু। এটা পুরোটাই টিভি, এটা ওয়াইফাই সিস্টেম। দেখেন এটা না, ড্রেসিং টেবিল লাগবে না, এটা পুরোটাই নতুন মাল, এটা কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে ভাই। এগুলা লাইটিং যখন এটা পুরোটাই লাইটিং, এখানেও আবার লাইটিং আছে, অনেক সুন্দর, এখানেও লাইটিং আছে আপনার, এখানে এলইডি, সবগুলো এলইডি লাইট। এটা অনেক সুন্দর একটা ফ্রিজ, এটা প্যাকেট মাল। এটা পড়বে যে আপনার এটার লিটার হচ্ছে যে আপনার 591 লিটার, 591 লিটারের ওয়ালটনের লেটেস্ট মডেল। হ্যাঁ, এটা পড়বে তো আপনার 1,05,000 টাকা, 1,05,000 টাকা, আর 5,000 টাকা কমাই রাখবো। 1 লক্ষ টাকা যদি দোকানে আসে আর 5,000 টাকা কমাই রাখবো। 1 লাখ টাকায় 1 লাখ টাকা, আর 5,000 টাকা কম, কত? 95,000 টাকা, 95,000। এগুলা শোরুম কন্ডিশনের প্রাইস, শোরুম কন্ডিশন হচ্ছে তো আপনার 1,42,000 টাকা, 1,42,000 টাকা। আমাদের আমরা কোম্পানির থেকে পাইছি, এটা আমরা 32% এখানে ডিসকাউন্ট দিই, আমরা 95,000 টাকা লাগবো, লাস্ট 95,000 টাকা। লেটেস্ট মডেলের আপনার 591 লিটার, 91 লিটার ডাবল ডোর পুরোটাই টিভি, এটা টিভি সিস্টেম, ওয়াইফাই দিয়ে টিভি চালাতে পারবি। এখানে একটা জোস্ট একটা কালার আছে, ব্ল্যাক কালারের মধ্যে ওয়ালটন, এটা পুরোটাই গ্লাস। এটা লিটার হচ্ছে আপনার 307 লিটার। এটার প্রাইস পড়বে তো আপনার 35,500, 35,500, আরো 1,000 টাকা কমাই রাখবো, এটা 34,500, 34,500 টাকা রাখবো। এটার প্রাইস পড়বে নতুন, এগুলো নতুন ইনভার্টার, এগুলো পুরো 58,000 টাকা। এটা কত কত? 1.5 টন, এই 58,000 টাকা। এখানে আছে আপনার হায়ারের, এটা বলবো যে আপনার 44,000 টাকা, 1.5 টন 44। OnePlus টিভি এগুলো বুঝছেন, এগুলো কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু অফিসিয়াল আছে। এটা পড়বে তো আপনার 29,500 টাকা, 29,500 টাকা। এবং আমরা দোকান আসলে আরো 500 টাকা কমাই রাখবো, 29,000 টাকা। 43 ইঞ্চি OnePlus টিভি, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে, 3 বছরের প্যানেল গ্যারান্টি আছে। আরো 500 টাকা কমাই রাখবো, কত? 28,500 টাকা লাস্ট, 28,500 টাকা। 43 ইঞ্চি OnePlus এটা পড়বে 32 ইঞ্চি নিতে চান, 32 ইঞ্চি 32 ইঞ্চি পড়বে তো 18,000 টাকা, 18,000 টাকা, আরো 500 টাকা কম, কত? 17,500 টাকা, 17,500 টাকা OnePlus। সাথে 3 বছর প্যানেল ওয়ারেন্টি, জি 1 বছর সার্ভিস ওয়ারেন্টি, 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, প্যানেল গ্যারান্টি আছে 3 বছরের। সব অফিসিয়াল, এগুলো সব অফিসিয়াল, কোম্পানির সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবে। এগুলো হচ্ছে আপনার 21,500, 150 লিটার, 150 লিটার পুরোটা গ্লাস, লাল কালারের মধ্যে, হ্যাঁ 150 লিটার। আরো 500 টাকা কম, কত? 21,000, আরো 500 টাকা কম, 20,500 টাকা, 20,000। এটা হচ্ছে ওয়ালটন কোম্পানি গ্যাস সবকিছু আছে, জি অনেক সুন্দর কালার। এটা দেখেন, এটা সবকিছু আছে, কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু। জি 350 লিটার, এটা 350 লিটার। এটা পড়বে তো হ্যাঁ, আরে এটা 250 লিটার, যে এটা হচ্ছে আপনার ওয়ালটনের 250 লিটার। আচ্ছা 250 লিটার, 250 লিটার কোম্পানির ওয়ারেন্টি কিন্তু সবকিছু আছে। আমি যাই এদিকে একটু দেখাই, এই দেখেন ভিতর ফ্রেশ একদম। এটা পড়বে তো আপনার 35,000 টাকা, 35,000 টাকা, আরো 1,000 টাকা কম, 34,000 টাকা, 34,000 টাকা। এটা পড়বে 20,500 টাকা লাস্ট। কত লিটার? বিশনের, এটা 150 লিটার, 150 লিটার, এটাও 20,500 টাকা, 150 লিটার, 150 লিটার। এটা পড়বে তো আপনার 29,000 টাকা লাস্ট, ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে। কত বছর? এটা পড়বে তো আপনার 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে, কোম্পানির বয়স সহ আছে। আরো 1,000 টাকা কম, আরো 1,000 টাকা কম, 28,000 টাকা। এটা 20,500 টাকা, 150 লিটার বিশনের। এটা পড়বে তো 21,000 টাকা লাস্ট। এটা পড়বে তো 26,000 টাকা, 26,000 টাকা বিশনের। এটা পড়বে তো 22,500 টাকা, 22,500 টাকা, আরো 500 টাকা কম রাখবো, 22,000 টাকা রাখবো। এটা কত লিটার? এটা 150 লিটার। জি ভাই,
অকশনের রানিং আছে কিন্তু দেখছেন চলতেছে একদম রানিং চলতেছে এগুলো চেকিং করে যারা বাইরে নিচ্ছে বাইরের ফ্রিজ বরফ বরফে দেখেন এই দেখেন বরফ পয়সা দেখেন কাস্টমারের জন্য বিশেষ যাইতে পারে দেখেন বরফ বরফ এটা ফুল বরফ এটা দেখেন এটা কত এটা পড়বে 35,000 টাকা 35,000 টাকা ডাবল ডোর আরো 5,000 টাকা কমাই রাখবো কত 30,000 টাকায় 30,000 টাকায় ডিসপ্লে সিস্টেম আছে জি 2,500 টাকা 2,500 টাকা এয়ার কুলার 2,000 টাকা 2,000 টাকা লাস্ট এয়ার কুলার গরমের হট প্রোডাক্ট জি গরম এখানে সিঙ্গারের আছে এই দেখেন ডাবল ডোর অনেক বিশাল কিন্তু জি জি অনেক বিশাল ফ্রিজ এটা পড়বে তো আপনার 40,000 টাকা 40,000 টাকা ডাবল 40,000 টাকা এখানে একটা আছে এটা 35,000 টাকা ওয়ালটনের 35,000 টাকা অরিজিনাল স্যামসাং এর এটা পড়বে তো আপনার মাত্র 20,000 টাকা ডাবল ডোর মাত্র 20,000 টাকা এটা ডিসপ্লে সিস্টেম এটা পড়বে তো আপনার এই 40,000 টাকা 35,000 টাকা 30,000 টাকা 30,000 টাকা ডাবল ডোর স্যামসাং এর কত জি ভাইয়া 3,000 টাকা এটা 5,000 টাকা এটা পড়বে তো আপনার 18,000 টাকা 18,000 টাকা এটা 15,000 টাকা 16,000 টাকা কত 16,000 আরো 1,000 টাকা কমে রাখবো 15,000 ওভেন আছে এটা পড়বে তো আপনার 3,000 টাকা 3,000 5,000 টাকা এটা না এটা পড়বে তো আপনার 11,000 টাকা 11,000 এটা 10,000 টাকা এটা পড়বে 16,000 টাকা 16,000 টাকা 11,000 টাকা 16,000 টাকা 5,000 টাকা এটা 35,000 টাকা 35,000 টাকা এটা কম হবে না ডাবল ডোর স্যামসাং এর ডাবল ডোর জি এটা 35,000 টাকা এই যে স্যামসাং এর অরিজিনাল আপনার লোগো সহ কোথায় করা আছে এখানে এটা কত 35,000 টাকা 35 আরো 5,000 টাকা কমাই রাখবো 30,000 টাকা 30,000 টাকা 30,000 টাকা 30,000 ডাবল ডোর 18,000 টাকা ভাই 18,000 18,000 টাকা 18,000 সিঙ্গারের 18,000 জি এটা 200 লিটার এখানে আবার আমাদের ইউজ পরিমাণ কিন্তু ওই নতুন প্যাকেট মালও আছে গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু আছে দেখেন এদিকে তাকান দেখেন অনেকগুলো ফ্রিজের কালেকশন মূলত জায়গা সীমিত থাকার কারণে দেখানো অসম্ভব জি এদিকে অনেকগুলো ফ্রিজ এটা পড়বে তো আপনার 18,000 টাকা এটা 18,000 এটা 17,000 18,000 এটা পড়বে তো আপনার এটা পড়বে তো 28,000 টাকা 28,000 টাকা লাস্ট এটা পড়বে তো আপনার 16,000 টাকা 12,000 টাকা 11,000 টাকা রাখবো এটা পড়বে 21,000 টাকা 21,000 হ্যাঁ 20,000 টাকা রাখবো 20,000 এটাও 20,000 অকশনের এসি হ্যাঁ ওয়ারেন্টি আছে 5 বছরের কিছু হলে আমরা সার্ভিস করে দিব 5 লাগলে কাস্টমার দিবে একদম কত এটা পড়বে তো আপনার 35,000 টাকা 35,000 এটা যমুনা অনেক কালারটা কিন্তু জোস দেখছেন এটা পড়বে তো 21,000 টাকা 21,000 আরো 1,000 টাকা কম 20,000 টাকা এগুলো কিন্তু আপনার পাশের ইয়াগুলো অনেক বড় ওয়ারেন্টি আছে 5 বছরের অনেক বড় হবে দেখেন এটা খুব সুন্দর ফ্রিজ দেখেন আচ্ছা আচ্ছা ভিতরে না হ্যাঁ একদম সুন্দর ফ্রিজ নতুন ইউজ হয় নাই ছোট একটা ফ্রিজ আছে ছোট ফ্যামিলির জন্য এটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এটা ইউজ করা ফ্রিজ এটার দাম হচ্ছে আপনার 5,000 টাকা 5,000 টাকা আরো 500 টাকা কম 4,500 টাকা 4,000 টাকা লাস্ট 4,000 টাকা এটা 4,000 টাকা রেডি ভাই দেখেন একটা কত সুন্দর যমুনা হলুদ কালারের কত সুন্দর একটা ফ্রিজ এটা পড়বে 25,000 টাকা 25,000 টাকা আরো 1,000 টাকা কমাই রাখবো 24,000 টাকা আরো 1,000 টাকা 22,000 টাকা 23,000 টাকা এটা 22,000 টাকা এটাও 22,000 টাকা 22,000 টাকা জি এটা 21,000 টাকা ওরে ভাই কালারটা অনেক সুন্দর কালার এটা পড়বে আপনার 16,000 টাকা 16,000 বিশাল একটা ফ্রিজ 16,000 টাকা দেখেন এটাও 25,000 টাকা 25,000 টাকা এটা আমাদের এখানে এটা পড়বে 40,000 টাকা লাস্ট 40,000 টাকা ভীষণের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু আছে দেখেন ইউজ হয় নাই 40,000 টাকা লাস্ট এখানে আবার প্যাকেট মালও আছে আমাদের ইউজ পরিমাণ প্যাকেট মাল আছে আচ্ছা অনেকগুলো এখানে আবার বেভারেজ দোকানের জন্য অনেক ফ্রিজ আছে এখানে এটা পড়বে 21,000 টাকা 21,000 টাকা এটা 19,000 টাকা লাগবে 19,000 টাকা লাগবে এটা পড়বে আপনার 20,000 টাকা 20,000 টাকা 18,000 টাকা লাগবে 18,000 এটা 18,000 ওয়ালটনের এটা যমুনা এটা পড়বে আপনার 28,000 টাকা অনেক বড় না হ্যাঁ অনেক বড় বিশাল যমুনা আর
26,000 টাকা লাস্ট, 26,000 টাকা, এটা লাস্ট 26,000 টাকা, এটা 22,000 টাকা, এটাও 22,000 টাকা, এটা 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা 10,000 টাকা ফ্রিজ, এটা পড়বে 17,000 টাকা, আরো 1,000 টাকা কম, 16,000 টাকা। এটা দেখেন এই জিনিসটা, এটা অনেক বিশাল একটা ফ্রিজ, এটা পড়বে যে আপনার 22,000 টাকা, 22,000 টাকা, 2,000 টাকা কম, 2,000 টাকা, 20,000 টাকা, 21,000 টাকা লাস্ট, কত? 21,000, আরো 2,000 টাকা কম, 19,000 টাকা। এটা সিঙ্গারের, এটা পড়বে যে আপনার 21,000 টাকা, আরো 2,000 টাকা কম, 19,000 টাকা। এটা 16,000 টাকা, 18,000 টাকা, এটা 18,000 গ্লাস ডোর পুরোটা কিন্তু। ভাই প্রথমে একটা কথা বলতেছি আপনাকে, যাদের কাছে টাকা নাই, টাকা কম, ইনকাম কম, তাদের জন্য বাজেট কম, ফ্রিজ নিতে চাচ্ছে, নিতে পারতেছে না টাকার জন্য, তাদের জন্য আমাদের একটা সুন্দর একটা অফার নিয়ে আসছে। এটা অনেক কম দামের ফ্রিজ, নতুন ফ্রিজ, যমুনা কোম্পানির। এটা পড়বে যে আপনার নতুন ফ্রিজ, দেখেন ভাই একটু আমি আপনাকে খুলে দেখাই, অনেক সুন্দর ফ্রিজ, দেখেন উপরের ডিপটা অনেক বড়। এটা যারা গরিব মানুষ তাদের জন্য, কি টাকা কম, বাজেট কম, তাদের জন্য ফ্রিজ গুলা কম দামের ভিতরে। এটা হচ্ছে আপনার 21,500 টাকা, 21,500 টাকা। আর যদি দোকানে আসে নেয়, তারে আরো 500 টাকা সম্মান করবো কাস্টমারকে। 21,000 টাকা আরো 500 টাকা কমাই রাখবো, 20,500 টাকা রাখবো, 20,500 টাকা রাখবো। এটা পড়বে যে আপনার 26,000 টাকা, 26,000 টাকা নতুন, একদম একদিন ইউজ হয় নাই, দেখেন যমুনা কোম্পানির। জি জি জি, অনেক সুন্দর ফ্রিজ। এটা পড়বে তো আপনার 26,000 টাকা। এখানে আরো 1,000 টাকা কমাই রাখবো, আরো 25,000 টাকা, আরো 1,000 টাকা কম, 24,000 টাকা, 23,000 টাকা লাগবে, 23,000 টাকা লাস্ট, 23,000 টাকা।